Welcome to Digital English class. Today we are going to read a very important topic. The topic that we are going to read today, you have this topic in class 9, 10 and intermediate as well. Linking words or linkers and connectors. Connectors, you will face connectors in intermediate as well. It's very important topic. There are very few students who get full marks in this topic because of some problems. They don't understand where they will use which linkers or which connectors. So I hope if you continue the class, attend the class attentively from the beginning to the end, your confusion, your problem will be removed. But we can't complete, this is a very big topic. We can't complete the topic in one class. We need 2 or 3 classes. Okay, please keep open your CW copy. Anything if you need, you can write down in your CW copy and you can take a screenshot as well. Okay. Before reading connectors and linkers, we'll read the definition. Actually, what is connector or what is linker? The word or phrase which connects or links two words, phrases, clauses, and sentences in order to maintain consistency are called connectors and linkers or linking words. বেসিক্যালি যে ওয়ার্ড বা ফ্রেজ হতে পারে অনেকগুলো প্রিপোজিশনাল ফ্রেজ আছে, প্রিপোজিশনাল ফ্রেজও কিন্তু লিঙ্কিং ওয়ার্ডস হিসেবে ব্যবহৃত হয়। ঠিক আছে, অ্যাডভার্ব আছে, অ্যাডভার্ব ফ্রেজ আছে বা সিঙ্গেল ওয়ার্ড আছে যেগুলো কানেক্টরস বা লিঙ্কার্স হিসেবে ব্যবহার করা হয়। এগুলো কাজ হচ্ছে দুটো শব্দকে বা দুটো ফ্রেজকে বা দুটো ক্লজকে বা দুটো সেন্টেন্সকে সংযুক্ত করা। কিসের জন্য? টু মেইনটেইন কনসিস্টেন্স, মানে অর্থের মিল রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়। তো লিঙ্কার্স এন্ড কানেক্টরস মধ্যে একটা পার্থক্য আছে, এটা আমরা একটু পরেই দেখব। এটা লিঙ্কার্স এবং কানেক্টরস দুটো জিনিস কিন্তু এক নয়, মধ্যে পার্থক্য রয়েছে। এখানে আমি বেশ কয়েকটা एग्जांपल দিয়েছি, প্লিজ সি দ্য एग्जांपल्स। শি হ্যাজ বট আ পেন এন্ড আ পেন্সিল। এখানে এন্ডটা হচ্ছে লিঙ্কার্স, কারণ এখানে এন্ড পেন এবং এ পেন এবং একটা পেন্সিল, আ পেন এন্ড আ পেন্সিল এই দুটো শব্দকে কানেক্ট করেছে, সংযুক্ত করেছে। এজন্য এখানে এই এন্ডটার নাম হচ্ছে লিঙ্কার্স। লিংক শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত করা, দুটো জিনিসকে কি করা? জয়েন করা, জোড়া লাগিয়ে দেওয়া। অ্যাজ হি ওয়াজ সিরিয়াসলি ইল হি কুড নট অ্যাটেন্ড দ্য মিটিং। যেহেতু সে অনেক অসুস্থ ছিল, সে এই মিটিংটিতে সে যোগদান করতে পারেনি। এখানে হি ওয়াজ সিরিয়াসলি ইল একটা ক্লজ, আর হি কুড নট অ্যাটেন্ড দ্য মিটিং আরেকটা ক্লজ, আর এই দুটো ক্লজকে সংযুক্ত করেছে অ্যাজ লিঙ্কার্স। ফর দ্য সেক অফ ইউর লেজিনেস, তোমার অলসতার কারণে ইউ কুড নট রিচ ইউর গোল। এখানে ফর দ্য সেক অফ একটা ফ্রেজ, আর এই ফ্রেজটা ইউর লেজিনেস একটা ফ্রেজকে বাক্যের বাকি অংশের সাথে সংযুক্ত করেছে। সো এখানে ফর দ্য সেক অফ একটা লিঙ্কার্স বা কানেক্টরস। উইলিয়াম ইজ আ স্টুডিয়াস স্টুডেন্ট, অ্যাজ এ রেজাল্ট হি অলওয়েজ ডাজ এ গুড রেজাল্ট। দেখো এখানে উইলিয়াম ইজ আ স্টুডিয়াস স্টুডেন্ট, উইলিয়াম একটি ভীষণ পড়ুয়া স্টুডেন্ট। হি অলওয়েজ ডাজ আ গুড রেজাল্ট, সে সবসময় ভালো ফলাফল করে। এখানে দুইটা সেন্টেন্স, আর এই দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করেছে অ্যাজ এ রেজাল্ট, আর এই অ্যাজ এ রেজাল্টটির নাম হচ্ছে কানেক্টরস। এবার আসো ডিফারেন্সেস বিটুইন কানেক্টরস এন্ড লিঙ্কার্স। লিঙ্কার্স এবং কানেক্টরস এর মধ্যে কিছু বেসিক পার্থক্য রয়েছে, যেটা আমরা এখানে দেখলে एग्जांपल সহকারে দেখলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। অনেকে এখন আসছে, দ্যাট ডিস্টার্বিং দ্য ক্লাস অ্যাজ ওয়েল। ওকে, কানেক্টরস, আগে আমরা কানেক্টরসটা দেখি। কানেক্টরস কানেক্ট টু সেন্টেন্সেস। তোমরা অলরেডি দেখেছো উইলিয়াম ইজ আ স্টুডিয়াস স্টুডেন্ট, এটা একটা সেন্টেন্স। দেখো একটা সেন্টেন্স ফুল স্টপের মাধ্যমে শেষ হয়। আবার হি অলওয়েজ ডাজ এ গুড রেজাল্ট, সে সবসময় ভালো ফলাফল করে। এই যে দুটো বাক্য, এই দুটো বাক্যের মধ্যখানে যদি তুমি এজ এ রেজাল্টটা ব্যবহার না করো, তাহলে দুটো বাক্যের মধ্যে যে কনসিস্টেন্সিটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আর এই দুইটা বাক্যকে অর্থের মিল করেছে কে? এজ এ রেজাল্ট। এই এজ এ রেজাল্টটাই হচ্ছে এখানে কানেক্টরস। তার মানে কানেক্টরস দুটো সেন্টেন্সকে সংযুক্ত করে। পার্থক্য রয়েছে কানেক্টরস এবং লিঙ্কার্স এর মধ্যে। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এখানে एग्जांपल আছে দেখো, you study very sincerely, on the contrary your younger brother neglects studies। দেখো দুইটা বাক্য, you studies very sincerely, তুমি খুব ভালো করে পড়ালেখা করো। your younger brother neglects studies, তোমার ভাই পড়ালেখা অবহেলা করে। মধ্যখানে কি দেওয়া আছে? অন দ্য কন্ট্রারি, অপর দিকে, অপর পক্ষে। তার মানে এখানে অন দ্য কন্ট্রারি, এখানে এই দুইটা সেন্টেন্সকে কি করেছে? কানেক্ট করেছে। এজন্য এখানে অন দ্য কন্ট্রারি এর নাম হচ্ছে কানেক্টরস। দ্যাট মিন্স কানেক্টরস এর কাজ হচ্ছে দুইটা সেন্টেন্সকে কানেক্ট করা।
Adverbs or adverbials and phrases are used as sentence connectors. মূলত adverb বা adverbial এবং phrase গুলোকে sentence connectors হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, if connectors are not used, sentence have no problem grammatically, but the sentence do not have consistency. আরেকটা জিনিস দেখো, you study very sincerely, on the contrary your younger brother neglects studies. তুমি যদি এখানে on the contrary ব্যবহার না করো, তোমার এই দুইটা সেন্টেন্স গ্রামাটিক্যালি ভুল হবে না, কিন্তু অর্থের মিলটা থাকবে না। তুমি কথা দেখো, বাংলা কথাটা শুনো, তুমি মনোযোগ দিয়ে পড়ালেখা করো, তোমার ভাই মনোযোগ দিয়ে পড়ালেখা করে না। এই কথাটার মধ্যখানে যদি তুমি অপ্রতি কথাটা যোগ না করো, তাহলে কথাটা সৌন্দর্য, কনসিস্টেন্সি, তার যে একটা প্রবাহ সেটা থাকে না। কিন্তু এটা ব্যবহার না করলে তোমার বাক্য ভুল হবে না, গ্রামাটিক্যালি কোনো ভুল হবে না। লিঙ্কার্স, লিঙ্কার্স লিঙ্ক টু ক্লজেস, ওয়ার্ডস অর ফ্রেজেস। লিঙ্কার্স এর কাজ হচ্ছে দুইটা ক্লজ বা দুইটা ওয়ার্ড বা ফ্রেজকে সংযুক্ত করা। ইফ আই ক্যান কাম ইন টাইম আই উইল মিট ইউ। যদি আমি সময় মতো আসতে পারি, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। এখানে ইফটা হচ্ছে লিঙ্কার্স, কারণ দেখো এখানে আই ক্যান কাম ইন টাইম একটা ক্লজ, আই উইল মিট ইউ আরেকটা ক্লজ, আর এই দুইটা ক্লজকে সংযুক্ত করেছে ইফ। Generally, conjunctions and phrases are used as linkers. সাধারণত কনজাংশন এবং ফ্রেজগুলোকে লিঙ্কার্স হিসেবে ব্যবহার করা হয়। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখো, if linkers are not used, a sentence becomes wrong grammatically. এখানে যদি তুমি if কে বাদ দিয়ে দাও, তাহলে এই সেন্টেন্সটা কি হয়ে যাবে? গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে। এখানে শুধু কনসিস্টেন্সি নষ্ট হবে না, এটা গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে। কারণ যদি তুমি কথাটা বলো, আমি সময় মতো আসবো, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো, এখানে যদি কথাটা তুমি না বলো, মানে ইফ দিয়ে এখানে দুটো বাক্যকে যদি তুমি সংযুক্ত না করো, তাহলে তোমার সেন্টেন্সটা গ্রামাটিক্যালি ব্লান্ডার, ভুল হয়ে যাবে। এবার আসো আমরা আর কিছু বেসিক জিনিস দেখবো। ক্লজ কাকে বলে? এগুলো অলরেডি তোমাদেরকে আমি একাধিকবার বলেছি যখন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড পড়িয়েছিলাম। ক্লজ কাকে বলে? ক্লজ কন্টেইনস আ ফাইনাইট ভার্ব এন্ড আ সাবজেক্ট। এটা সংক্ষেপে মনে রাখবা। ক্লজ কাকে বলে? তার একটা ফাইনাইট ভার্ব থাকবে। ফাইনাইট ভার্ব কি? যার টেন্স থাকে সংক্ষেপে। ফাইনাইট ভার্ব, এখানে ফাইনাইট ভার্ব কাকে বলে সেটাও দেওয়া আছে। ফাইনাইট ভার্ব চেঞ্জেস অ্যাকর্ডিং টু সাবজেক্ট এন্ড টেন্স এন্ড কমপ্লিটস দ্য মিনিং। ফাইনাইট ভার্ব সব সময় টেন্স অনুযায়ী কি হবে? সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে। মোট 12 প্রকার টেন্সের যে কোনো একটা প্রকারে সে থাকতে পারে এবং সে অর্থ কমপ্লিট করে। কিন্তু ফাইনাইট ভার্ব, এমন কোন ফাইনাইট ভার্ব পাবা না যে ফাইনাইট ভার্বের টেন্স নেই। যদি টেন্স না থাকে সেটা আর ফাইনাইট ভার্ব না। যদি টেন্স না থাকে তার মানে নন ফাইনাইট ভার্ব। does not change according to tense and subject, যেহেতু তার টেন্সে নেই সে আবার পরিবর্তন কেন হবে? টেন্স এর সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয় না। and does not complete the meaning, অর্থ সে সম্পূর্ণ করতে পারে না। phrase consists of a group of words, এক বা এক অধিক, দুই বা দুই অধিক ওয়ার্ড নিয়ে সমৃদ্ধ হয়। অনেক সময় একটা ওয়ার্ড দিয়ে ফ্রেজ হয়। তো মূলত কয়েকটা ওয়ার্ড নিয়ে ফ্রেজ গঠিত হয় এবং তার কোনো ফাইনাইট ভার্ব থাকে না। আমরা একটা এক্সাম্পলের মধ্যে এই চারটা ডেফিনিশনের সবগুলো বৈশিষ্ট্য এখানে খুঁজে পাবো। As my friend was sick, I went to see him in the morning. দেখো এখানে as my friend was sick এটা একটা ক্লজ, কারণ এখানে was ফাইনাইট ভার্ব রয়েছে। আবার I went to see him in the morning এটা একটা ক্লজ, কারণ এখানে একটা ফাইনাইট ভার্ব রয়েছে, went সাবজেক্ট রয়েছে। তার মানে এখানে as my friend was sick একটা ক্লজ, I went to see him in the morning আরেকটা ক্লজ। আবার দেখো ফাইনাইট ভার্ব, এখানে ফাইনাইট ভার্ব হচ্ছে was, কারণ was past indefinite tense। আবার এখানে আছে went past indefinite tense, এটাও ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্ব আছে এখানে to see, টু সি হচ্ছে নন ফাইনাইট ভার্ব। যদি আমি তোমাকে জিজ্ঞেস করি এখানে টু সি কোন টেন্সে আছে, দেখি কেউ বলো তো। নুজাত তাবাসসুম, টু সি এখানে কোন টেন্সে আছে? প্রেজেন্ট ইনডিফিনিট। না, প্রেজেন্ট ডিফিনিটিভ ভার্ব আগে কি টু বসে? আই গো টু স্কুল, আই ওয়াক ইন দ্য মর্নিং, টু বসে না। টু সি এটাকে ইনফিনিটিভ ভার্ব বলা হয়। নন ফাইনাইট ভার্ব তিন প্রকার, জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। এর মধ্যে টু সিটা হচ্ছে ইনফিনিটিভ, নন ফাইনাইট ভার্ব ইনফিনিটিভ। এরপরে ইন দ্য মর্নিং, সকালবেলা। ইন দ্য মর্নিং হচ্ছে একটা ফ্রেজ। দেখো 1 2 3 তিনটা ওয়ার্ড নিয়ে এখানে একটা ফ্রেজ গঠিত হচ্ছে, একটা সময় বোঝাচ্ছে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ইন দ্য মর্নিং সকালবেলায়, তার মানে ফ্রেজ একাধিক ওয়ার্ড নিয়ে গঠিত হয় এবং সেটা একটা পার্টস অফ স্পিচ। ফ্রেজ কিন্তু একটা পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করে। কনজাংশন তোমরা লিঙ্কিং ওয়ার্ডস কনজাংশনটা ভালো করে পড়লে কিন্তু তোমাদের এই যে ক্লাস 9 10 এর যে ইয়ে রয়েছে, তোমাদের লিঙ্কিং ওয়ার্ডস বা কানেক্টরস রয়েছে, প্রায় 85% 90% ক্লিয়ার হয়ে যাবে কনজাংশনটা যারা ভালো করে পড়বে একটু বই থেকে। এখানে আমরা হালকা আমি একটু দিয়েছি, এটা অনেকটা ইয়ার মতোই, লিঙ্কার্স এর ডেফিনিশনের মতোই। কনজাংশন তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো
a word that connects to words or clauses or phrase or sentences is called conjunction. There are three types of conjunctions: coordinating conjunctions, subordinating conjunctions, correlative বা correlative conjunction বলা হয়। এরপরে কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো হচ্ছে and, but, so, therefore, এগুলো দুটো ক্লজকে সংযুক্ত করে থাকে। আর সাবঅর্ডিনেট কনজাংশন অনেকগুলো, দ্যাট থেকে শুরু করে একদম দৌ পর্যন্ত, এগুলো সবগুলো অর্থ যদি তুমি জানো, আমি ভিতরে অর্থ দিয়েছি আমার স্লাইডে, যদি তোমার at least you know the meaning, you can use them. If you know the connectors and linkers, and if you know the meaning, you can use them. আর linkers and connectors যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, you will have to understand the passage. যদি কানেক্টরস আর লিঙ্কার সম্পর্কে একটু আইডিয়া থাকে এবং প্যাসেজটা বুঝতে পারো, ইজিলি এগুলো ফুল মার্কস পাওয়া যায়। আর কারেলেটিভ কনজাংশন গুলো হচ্ছে so dot dot that, both dot dot and, not only but also, no sooner dot dot than, scarcely বা hardly dot dot when, either or, neither nor, etc. এগুলো দুটো টু লিঙ্কার্স বিকাম এ লিঙ্কার, মানে দুটো জোড়া জোড়া, এগুলো এটাকে কারেলেটিভ বলা হয়, জোড়া জোড়া দুটো নাউনকে সংযুক্ত করে থাকে বা প্রোনাউনকে। এখানে আমি আর কিছু বেসিক জিনিস আলোচনা করেছিলাম। ক্লজ অলরেডি আমি তোমাদেরকে বলেছিলাম, ক্লজ হ্যাজ আ সাবজেক্ট এন্ড আ ফাইনাইট ভার্ব। এখানে সংক্ষেপে একটু ডেফিনিশন এবং ক্লাসিফিকেশনটা আমি আলোচনা করব। উই নো দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। এখানে উই নো একটা ক্লজ, আর দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি আরেকটা ক্লজ। ক্লজেস আর অফ থ্রি কাইন্ডস। ক্লজ কত প্রকার? ক্লজ কত প্রকার? তিন প্রকার। কেউ কি বলতে পারবে ক্লজ এর তিন প্রকার কি কি? Principal clause, subordinate clause, আর coordinate clause. থ্যাংক ইউ। আমরা সবাই এভাবে জানার চেষ্টা করব, ঠিক আছে? গ্রামার সম্পর্কে একটু স্টাডি না করলে আমাদের ইমপ্রুভটা এরকম আশানুরূপ হবে না। ক্লজ আর অফ থ্রি ক্লাসেস। প্রথম হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, এরপর সাবঅর্ডিনেট ক্লজ, এরপর কোঅর্ডিনেট ক্লজ। এই সম্পর্কে তোমার একটু অন্তত, ইফ ডোন্ট নিড টু গো টু দ্য ডেপথ, বাট ইউ শুড হ্যাভ আ বেসিক সাউন্ড নলেজ ওভার দিস। প্রিন্সিপাল ক্লজ কাকে বলে? সংক্ষেপে একদম, a principal clause can express meaning independently and does not depend on subordinate clause. সংক্ষেপে এই জিনিসটা মাথায় রাখতে পারো তুমি, প্রিন্সিপাল ক্লজ কাকে বলে, এবং একটা ক্লজ দেখার সাথে সাথে তোমার যা বোঝা উচিত যেটা কি প্রিন্সিপাল ক্লজ নাকি সাবঅর্ডিনেট ক্লজ নাকি কোঅর্ডিনেট ক্লজ, এই জ্ঞানটা তোমার থাকতে হবে যদি if you want to command over English। তাহলে প্রিন্সিপাল ক্লজ কি? ক্যান এক্সপ্রেস মিনিং ইন্ডিপেন্ডেন্টলি, সে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। প্রিন্সিপাল ক্লজ ক্যান এক্সপ্রেস মিনিং ইন্ডিপেন্ডেন্টলি, সে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে এবং সে সাবঅর্ডিনেট ক্লজের উপর নির্ভর করতে হয় না, কারণ সে প্রিন্সিপাল। দো দ্য ম্যান ইজ পুয়ার হি ইজ অনেস্ট। এখানে কোন ক্লজটি প্রিন্সিপাল ক্লজ বলো তো? দো দ্য ম্যান ইজ পুয়ার হি ইজ অনেস্ট, এখানে কোন ক্লজটি প্রিন্সিপাল ক্লজ বলো? He is honest. He is honest. এখানে যদি আমি বলি though the man is poor, যদিও মানুষটি গরিব, আমি যদি আর কিছু না বলি, অর্থ কি ক্লিয়ার হচ্ছে? হচ্ছে না। বাট যদি আমি বলি he is honest, তিনি সৎ, the man is honest, মানুষটি সৎ, তোমার আর কোনো প্রশ্ন জাগবে না, বা কোনো প্রশ্ন না করলেও চলবে, মিনিংটা ক্লিয়ার। তার মানে এখানে he is honest মানে the man is honest, এই অংশটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এবার আসো, what is subordinate clause? Subordinate clause cannot express meaning independently. Subordinate clause স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না। Okay, subordinate clause cannot express meaning independently and depends on principal clause. সে অর্থ স্বাধীনভাবে প্রকাশ করতে পারে না, আর সে কার উপর নির্ভর করে? প্রিন্সিপাল ক্লজের উপর নির্ভর করে। Though the man is poor, he is honest. একই এক্সাম্পল। এবার বলো তো কোনটা সাবঅর্ডিনেট ক্লজ? কোনটি সাবঅর্ডিনেট ক্লজ? Though the man is poor. হ্যাঁ, though the man is poor, কারণ যদি আমি though the man is poor বলে আর কিছু না বলি, তুমি তোমার কাছে মনে হবে স্যার কিছু একটা বলেন, যে এটা কি, যদিও মানুষটি গরিব, আর কি, তোমার কাছে অটোমেটিক্যালি ন্যাচারালি a question will arise in your mind. এবার আসো, what is coordinate clause? When two or more than two clauses of equal meaning or can express their meaning independently, মানে দুইটা ক্লজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে, and they are called coordinate clause, তাদেরকে কি বলা হয়? কোঅর্ডিনেট ক্লজ বলা হয়। তবে
কোঅর্ডিনেট ক্লজ একটা জিনিস খেয়াল করতে হবে, কোঅর্ডিনেট ক্লজেস আর কানেক্টেড বাই কোঅর্ডিনেটিং কনজাংশনস। আর এই কোঅর্ডিনেট ক্লজ গুলো কি দ্বারা সংযুক্ত হয়? কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো। সেগুলো কি কি? and, or, but, yet, so, therefore, otherwise. Next example আছে, he went to village and passed summer vacation there. He went to village একটা ক্লজ, he passed summer vacation there একটা ক্লজ। এখানে কিন্তু কোনটাই সাবঅর্ডিনেট ক্লজ না, দুটাকে আমরা এখানে প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ বলতে পারি, এবং এই দুইটা সংযুক্ত হয়েছে and নামক একটা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা, আর এর জন্য এর নাম হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজ আবার তিন প্রকার: নাউন অর নমিনাল ক্লজ, অ্যাডজেক্টিভ অর রিলেটিভ ক্লজ, অ্যাডভার্বিয়াল ক্লজ। এটা অন্তত এটা শিখতে পারো, সাবঅর্ডিনেট ক্লজ আবার তিন প্রকার হতে পারে। একটা হচ্ছে নাউন বা নমিনাল ক্লজ, নাউন ক্লজ হিসেবে আমরা চিনি, অ্যাডজেক্টিভ ক্লজ, অ্যাডভার্বিয়াল ক্লজ। নাউন ক্লজ একটা জিনিস মনে রাখবা, নাউন যে কাজ, নাউন ক্লজেরও সেই কাজ। A noun clause is used in a sentence like a noun. এই জিনিসটা at least you can keep this in your mind, very important. A noun clause is used in a sentence like a noun. মানে একটা বাক্যে নাউনের যে কাজ ঠিক নাউন ক্লজেরও সেই কাজ, আবার নাউন ফ্রেজেরও একই কাজ। লাইক এ নাউন একটা নাউনের মতো, ইট মে বি এ সাবজেক্ট। যেভাবে একটা নাউন একটা বাক্যের সাবজেক্ট হয়, একটা নাউন ক্লজে কি হতে পারে? সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে, অবজেক্ট টু এ প্রিপোজিশন হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, অ্যাপোজিটিভ হতে পারে। ঠিক এই বৈশিষ্ট্যগুলো নাউনের রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো নাউনের রয়েছে ঠিক সেই বৈশিষ্ট্যগুলো আবার নাউন ক্লজেরও রয়েছে। লাইক এ সাবজেক্ট, অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, আমি কয়েকটা দিচ্ছি। লাইক এ সাবজেক্ট, হোয়াট ইউ সেড ইজ কারেক্ট। এই যদি আমি তোমাকে প্রশ্ন করি, এই ইজ ভার্বের সাবজেক্ট কোনটি বলো তো? দেখি কে বলতে পারো এখানে ইজ ভার্বের সাবজেক্ট কোনটি? ইউ। ইজ ভার্বের সাবজেক্ট কোনটি এখানে? হোয়াট ইউ সেড ইজ কারেক্ট, তুমি যা বলেছিলে সেটা সঠিক। এখানে ইজ ভার্বের সাবজেক্ট হচ্ছে হোয়াট ইউ সেড, হোয়াট ইউ সেড, হোয়াট ইউ সেড একটা সাবঅর্ডিনেট ক্লজ এবং নাউন ক্লজ। যেহেতু এটা ইজ ভার্বের সাবজেক্ট, এর জন্য এটা নাম হচ্ছে এখন নাউন ক্লজ। কারণ সাবজেক্ট হতে হলে কি হতে হবে? নাউন হতে হবে। যে কোনো ভার্বের সাবজেক্ট হতে হলে অবশ্যই তার কি হতে হবে? নাউন হতে হবে। এখন তুমি যদি এটাকে ট্যাগ কোশ্চেন করো তাহলে অ্যানসারটা কি হবে? ইজন্ট ইট হবে। কারণ হোয়াট ইউ সেড এর পরিবর্তে এখন ইট বসবে, কারণ ক্লজ, ইনফিনিটিভ, জেরান্ড, পার্টিসিপল এগুলো যখন সাবজেক্ট হয় তখন এদের পরিবর্তে কি বসে? ইট বসে, এবং এদের ভার্ব সিঙ্গুলার হয়। আসলে গ্রামার একটা চেইন, একটার সাথে একটা রিলেটেড। লাইক অ্যান অবজেক্ট, উই নো দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। আমরা জানি যে সততা সর্বোৎকৃষ্ট পন্থা। তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা এখানে বের করো তো, লাইক অ্যান অবজেক্ট, উই নো দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। সিম্পল কোশ্চেন লাইক বিফোর। এখানে নো ভার্বের অবজেক্ট কোনটি বলো তো? এই সেন্টেন্সে এনিবডি প্লিজ ট্রাই, ভুল হলে হবে। এখানে নো ভার্বের অবজেক্ট কোনটি? আমরা জানি, কি জানি? আমরা কি জানি? Honesty is the best policy. হ্যাঁ, কারণ কি দ্বারা প্রশ্ন করে অবজেক্ট পাওয়া যায়। আমরা কি জানি? দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। এখানে এই নো ভার্বের অবজেক্ট হচ্ছে দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি। এরপরে লাইক অ্যান অবজেক্ট টু প্রিপোজিশন হতে পারে, অনেকগুলো আছে এখানে। এরপর আসো অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজ কাকে বলে? অ্যান অ্যাডজেক্টিভ অর রিলেটিভ ক্লজ অ্যাক্টস লাইক অ্যান অ্যাডজেক্টিভ টু ডিসক্রাইব এ নাউন অর প্রোনাউন। অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে একটা নাউনকে ডিসক্রাইব করা, একটা প্রোনাউনকে ডিসক্রাইব করা, তার দোষ গুণ অবস্থা বোঝানো। ঠিক অ্যাডজেক্টিভ ক্লজেরও একই কাজ, অ্যাডজেক্টিভ ফ্রেজেরও একই কাজ। তুমি যদি অ্যাডজেক্টিভ বুঝতে পারো, অ্যাডজেক্টিভ ক্লজ বুঝতে পারবা, অ্যাডজেক্টিভ ফ্রেজও বুঝতে পারবা। গ্রামার ইজ লাইক এ চেইন, একটার সাথে একটা রিলেটেড, বাট ইউ মাস্ট হ্যাভ দ্য বার্নিং ডিজায়ার টু লার্ন। ওকে, note the noun or pronoun which is qualified by an adjective or relative clause is called antecedent. Antecedent is placed just by the sub adjective or relative clause. কারণ ওই adjective clause এর আগে একটা নাউন থাকবে। একটা এক্সাম্পল দেখো,
দ্য ম্যান হু ইজ স্ট্যান্ডিং দেয়ার ইজ ভেরি ওয়াইজ। এখানে হু ইজ স্ট্যান্ডিং দেয়ার এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, আর এই হু এর আগে যে দ্য ম্যান নাউনটি আছে, এখানে হু কাকে ইন্ডিকেট করছে? দ্য ম্যানকে। আর এই দ্য ম্যানের নাম হচ্ছে অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট নাম শুনেছো? অ্যান্টিসিডেন্ট নাম শোনার কথা। অ্যান্টিসিডেন্ট যারা ক্লাস করতে তারা শোনার কথা, শোনার কথা। অ্যান্টিসিডেন্ট হচ্ছে রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ যে নাউন বা প্রোনাউনকে ইন্ডিকেট করে, সেটাই হচ্ছে অ্যান্টিসিডেন্ট। আর এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী তারপরে ভার্বটা বসে। যেমন দেখো এখানে দ্য ম্যান হু ইজ স্ট্যান্ডিং দেয়ার ইজ ভেরি ওয়াইজ, এখানে এই ইজ ভার্বটা সাবজেক্ট হচ্ছে দ্য ম্যান। দ্য ম্যান সিঙ্গুলার, এজন্য এখানে ইজ বসেছে। প্লুরাল হলে এখানে ওয়্যার বসতো। ঠিক আছে। আর আরেকটা হচ্ছে এখানে দ্য ম্যান হু ইজ স্ট্যান্ডিং দেয়ার, দেখো এখানে হু কাকে ইন্ডিকেট করছে? ম্যানকে। হু কাকে ইন্ডিকেট করছে? ম্যানকে। আর ম্যান সিঙ্গুলার হওয়ার কারণে এখানে ইজ বসেছে। যদি এখানে মেন হতো তাহলে এখানে আর বসতো। অ্যান্টিসিডেন্ট অনুযায়ী রিলেটিভ প্রোনাউনের পরের ভার্ব বসে। আর অনেকগুলো एग्जांपल আছে এখানে। এবার আসো অ্যাডভার্বিয়াল ক্লজ। অ্যাডভার্বিয়াল ক্লজ কাকে বলে? একই কথা। অ্যাডভার্বের যে কাজ, অ্যাডভার্বিয়াল ক্লজেরও একই কাজ। An adverbial clause acts like an adverb or qualify a verb, adjective or another adverb. মানে অ্যাডভার্বের যে কাজ ঠিক অ্যাডভার্বিয়াল ক্লজেরও একই কাজ। টু শো টাইম, অ্যাডভার্বের কাজ হচ্ছে কি? সময় দেখানো। She reads books when she is free. সে বই পড়ে যখন সে সময় পায়। এখানে when she is free এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম, সময় দেখাচ্ছে। এটা অনেকগুলো एग्जांपल আছে এটা। প্রায় 7 8 9 10 11 एग्जांपल ছিল। একটা দিয়ে আমরা বুঝে নিলাম। এবার আসো আমরা আমাদের মেইন যে টপিকটা, আমরা এবার কানেক্টরস এবং লিংকারস। এখানে আমি প্রত্যেকটার ডেফিনিশন এবং সেগমেন্টস থেকে আলাদা করে অর্থ সহকারে দিয়েছি। ইফ ইউ রিড দিস রুলস অ্যাটেনটিভলি, I am hopeful it will be 100% clear to you all, but you have to read and listen to me attentively. What is reason, linkers or connectors? Reason মানে কি? কারণ। রিজন মানে কি? কারণ। তোমাকে লিংকারস অ্যাপ্লাই করতে হলে, কানেকশন অ্যাপ্লাই করতে হলে আগে প্যাসেজটা পড়ে বুঝতে হবে যে তোমার ওই সেন্টেন্সগুলো কি কারণ দেখাচ্ছে কিনা, সেটা কি বৈপরীত্য দেখাচ্ছে কিনা, শর্ত দেখাচ্ছে কিনা, উদ্দেশ্য দেখাচ্ছে কিনা। কারণ এক একটার সেগমেন্ট আলাদা। এক একটা কারণ বুঝালে একটা লিংকারস বসবে, বৈপরীত্য বুঝালে একটা লিংকারস বসবে, তারপর শর্ত বুঝালে একটা লিংকারস বসবে, এভাবে ভাগ ভাগ রয়েছে। যখন কারণ বুঝাবে, লিঙ্কের লিঙ্কার্স ব্যবহার করা হবে যখন কারণ বুঝাবে। দুইটা সেন্টেন্স ক্লজ ফ্রেজ যখন কারণ বুঝাবে তখন আমরা এই লিঙ্কার্স গুলো ব্যবহার করব। ইফ ওয়ার্ডস ফ্রেজেস ক্লজেস অর সেন্টেন্সেস শো রিজনস, কারণ দেখায়, তখন আমরা এই লিঙ্কার্স গুলো ব্যবহার করব। সেগুলো কি কি? অ্যাজ, সিন্স, অ্যাজ বা সিন্স একই অর্থ, কারণ বা যেহেতু। অর্থ মুখস্থ করলে এমনি অ্যাপ্লাই করা যায়। বিকজ বা ফর, কারণ। ফর দা, ফর, বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ফর দা সেক অফ, উইং টু, এগুলো সবগুলো দ্বারা কি বোঝাচ্ছে? কারণ বোঝাচ্ছে। এখানে আবার ফর আছে, ফর কিন্তু তোমার সাবঅর্ডিনেট ক্লজের আগেও বসে, আবার কোঅর্ডিনেট ক্লজ আগেও বসে। এটা পরে আমরা আরেকটা ব্যবহার পাবো। তাহলে অ্যাজ, সিন্স, বিকজ, ফর, বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ফর দ্য সেক অফ, ওয়িং টু। অর্থ কি এগুলো? সবগুলো অর্থ কারণে। সবগুলো অর্থ কি? কারণে। তাহলে এরকম যখন কোনো ফ্রেজ বা ক্লজ বা সেন্টেন্স কারণ বুঝাবে, তখন আমরা এই লিঙ্কার্স গুলো বা কানেক্টরস গুলো আমরা ব্যবহার করব। দেখো এখানে as বা since আর ক্লজ লিঙ্কার্স এন্ড জয়েন টু ক্লজেস। as আর since এটা দুটো ক্লজকে সংযুক্ত করে থাকে, যেগুলো কারণ বোঝাবে। as বা since I was busy, I could not meet you in time. যেহেতু আমি ব্যস্ত ছিলাম, আমি তোমার সাথে সময় মতো দেখা করতে পারি নাই। এখানে কারণ বোঝাচ্ছে যে আমি তোমার সাথে দেখা করতে পারিনি। কারণটা কি ছিল? কারণটা কি ছিল? আমি ব্যস্ত ছিলাম। যার কারণে এখানে as অথবা since, পরীক্ষায় যে তোমাদের টেবিল দেওয়া থাকবে না, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। বিকজ বা ফর আর ক্লজ লিঙ্কার্স এন্ড জয়েন টু ক্লজেস। বিকজ বা ফর দুইটা ক্লজকে সংযুক্ত করে থাকে। হি ইজ নট কামিং নাও, বিকজ অথবা ফর হি ইজ বিজি, সে এখন আসছে না। কারণটা কি? সে এখন ব্যস্ত। বিকজ বা ফর দুইটা ক্লজের মধ্যখানে বসে দুইটা ক্লজকে সংযুক্ত করে। তবে হ্যাঁ, অনেক জায়গায় দেখা যায় বিকজ প্রথমেই বসানো হয়, বিকজ প্রথমেই বসানো যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিকজ বা ফর দুইটা ক্লজের মধ্যখানে বসে কারণ বোঝায় এরকম দুইটা ক্লজকে সংযুক্ত করে থাকে। For, because of, on account of, due to, owing to, for the sake of are phrase linkers and link a phrase with the other parts of a sentence. For, because of, on account of, due to, owing to, for the sake of, এগুলো সবগুলো এখানে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে বা প্রিপোজিশন হিসেবে কাজ করছে এখানে। Of his being too lazy, অনেক অলস হওয়ার কারণে he could not do a good result, সে ভালো ফলাফল করতে পারে নাই। কারণটা কি ছিল? কারণটা কি ছিল? He was too lazy,
এখানে হি ইজ বিং টু লেজি এটা একটা ফ্রেজ। এই ফ্রেজটাকে তুমি যদি বাক্যের বাকি অংশের সাথে সংযুক্ত করতে চাও, তুমি ফর ব্যবহার করতে পারো, বিকজ অফ ব্যবহার করতে পারো, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ওয়িং টু, ফর দ্য সেক অফ। এগুলো সবগুলো অর্থ হচ্ছে কারণে। এই সবগুলো অর্থ কি? কারণে। এরপরে আসো কন্ট্রাস্ট লিঙ্কার্স। কন্ট্রাস্ট মানে কি? বিপরীত, বৈপরীত্য। তুমি যা চাবা তার বিপরীত কোনো কিছু ঘটলেই তাকে কন্ট্রাস্ট বলা হয়, এবং সেই ক্ষেত্রে আমরা সেই কন্ট্রাস্ট লিঙ্কার্স এন্ড কানেক্টরস গুলো ব্যবহার করব। ইফ ওয়ার্ডস, ফ্রেজেস, ক্লজেস, সেন্টেন্সেস শো কন্ট্রাস্ট অর অপোজিট আইডিয়া, যদি কোনো ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ, বাক্যাংশ বা বাক্য যদি বৈপরীত্য বোঝায়, বিপরীত বোঝায়, মানে তুমি যা চাচ্ছ ঠিক তার অপোজিট কোনো কিছু ঘটে। তুমি ভালো ফলাফল করেছো, ভালো করে পড়ালেখা করেছো, তোমার কি করার কথা ছিল? জিপিএ 5 পাওয়ার কথা ছিল, কিন্তু তুমি জিপিএ 5 পাও নাই। এটাকে বলা হয় কন্ট্রাস্ট। এখন করোনা ভাইরাস অনেক বেড়ে গিয়েছে, তোমার থাকা উচিত বাসার ভিতরে, তোমার মাস্ক পরা উচিত, তুমি কি করছো? বাইরে কি ঘুরে বেড়াচ্ছ, মাস্ক পরছো না। এটা হচ্ছে কন্ট্রাস্ট। মানে তোমার যা করা উচিত তার অপোজিট কোনো কিছু ঘটাটাই হচ্ছে কন্ট্রাস্ট, বা কোনো কিছু হওয়াটাই হচ্ছে কন্ট্রাস্ট, বৈপরীত্য, বিপরীত। অনেকগুলো লিঙ্কার্স এন্ড কানেক্টরস রয়েছে কন্ট্রাস্ট বোঝানোর জন্য। দো, অলদো, ইভেন দো, বাট, ডিসপাইট, ইন স্পাইট অফ, ইয়েট, নেভারদিলেস, অন দি আদার হ্যান্ড, ইন কন্ট্রাস্ট, হাউএভার, নট উইথস্ট্যান্ডিং, ইভেন সো, অন দ্য কন্ট্রারি। এগুলো সবগুলোই কন্ট্রাস্ট লিঙ্কার্স এন্ড কানেক্টরস হিসেবে ব্যবহার করা হয়। এগুলো সবগুলো মিনিং আমি নিচে দিয়েছি, তুমি যদি মুখে at least if you memorize the meaning, it will be helpful for you to use them practically and effectively in the exam. Though, although, even though. দো মানে যদিও, অলদো মানে যদিও, ইভেন দো একটু গুরুত্ব বোঝায়, এমনকি যদিও, মানে বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমরা ইভেন দো ব্যবহার করে থাকি। এগুলো দুইটা ক্লজকে সংযুক্ত করে থাকে যখন দুইটা ক্লজ বৈপরীত্য প্রকাশ করে। দো, অলদো, ইভেন দো হি হ্যাড মাচ মানি, হি ডিড নট হেল্প দ্য পুয়ার। যদিও তার অনেক টাকা ছিল, সে গরিবদেরকে সাহায্য করেনি। তবে একটা খেয়াল করবা, দোটা সবসময় যদি এরকম সেন্টেন্স আসে, দো ব্যবহার করবা। আর অলদোটা সাধারণত মধ্যখানে ব্যবহার করা হয়। যদি কন্ট্রাস্ট, দুইটা ক্লজ কন্ট্রাস্ট বোঝায়, বৈপরীত্য বোঝায়, মধ্যখানে গ্যাপ থাকে, তাহলে মধ্যখানে অলদো ব্যবহার করবা, দো ব্যবহার না করে। প্রথমে গ্যাপ হলে দো ব্যবহার করবা। আর ইভেন দো কখন ব্যবহার করবে? যখন একটু ইম্পর্টেন্স বুঝাবে, গুরুত্ব বুঝাবে, তখন ইভেন দো ব্যবহার করবে। এবার আসো বাট, কিন্তু, ইয়েট তথাপি, নেভারদিলেস তা সত্ত্বেও, নট উইথস্ট্যান্ডিং তত সত্ত্বেও, আর ক্লজ লিঙ্কার্স এন্ড লিঙ্ক টু ক্লজেস, এগুলো দুইটা ক্লজকে সংযুক্ত করে থাকে, তবে সেই ক্লজগুলো হবে কোঅর্ডিনেটিং ক্লজ। I explained it very clearly, but yet, but nevertheless, but notwithstanding, he did not understand. আমি খুব স্পষ্ট করে ব্যাখ্যা করেছিলাম, কিন্তু বা তা সত্ত্বেও, তথাপিও সে বুঝতে পারে নাই। এখানে কিন্তু তুমি এই মধ্যখানে কিন্তু তুমি দো, অলদো ব্যবহার করতে পারবা না, ইভেন দো ব্যবহার করতে পারবা না। এখানে কি ব্যবহার করতে হবে? হয়তো বাট, না হয় ইয়েট, না হয় নেভারদিলেস, না হয় নটউইথস্ট্যান্ডিং। কারণ হচ্ছে এই দুটো হচ্ছে কোঅর্ডিনেটিং ক্লজ। আর দো, অলদো, ইভেন দো এগুলো একটা সাবঅর্ডিনেট ক্লজকে প্রিন্সিপাল ক্লজের সাথে সংযুক্ত করে, এটা বুঝতে হবে। দো, অলদো, ইভেন দো, এজন্য বলছিলাম যে কনজাংশনটা পড়লে এগুলো আরো বেশি ক্লিয়ার হবে তোমার কাছে। দো, অলদো, ইভেন দো একটা সাবঅর্ডিনেট ক্লজকে প্রিন্সিপাল ক্লজের সাথে সংযুক্ত করে। আর বাট, ইয়েট, নেভারদিলেস, নটউইথস্ট্যান্ডিং এগুলো দুইটা কোঅর্ডিনেটিং ক্লজকে সংযুক্ত করে। আর কোঅর্ডিনেটিং ক্লজ একটু আগে বলেছিলাম এগুলো প্রিন্সিপাল ক্লজের মতো, এগুলো সমান, মানে কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট না। এবার আসো ডিসপাইট অথবা ইনস্পাইট অফ, এর অর্থ হচ্ছে সত্ত্বেও। আর ফ্রেজ লিঙ্কার্স আর লিঙ্ক আ ফ্রেজ উইথ দ্য আদার পার্টস অফ এ সেন্টেন্স। ইন স্পাইট অফ অথবা ডিসপাইট রাফ ওয়েদার, আই ওয়েন্ট টু কলেজ। আবহাওয়া খুব খারাপ ছিল, আমার থাকা উচিত ছিল বাসায়, কিন্তু তা সত্ত্বেও আমি কি করেছিলাম? কলেজে গিয়েছিলাম, মানে বৈপরীত্য। সো এখানে কি, এখানে দো, অলদো বসালে হবে? হবে না। এখানে বাট, ইয়েট বসালেও হবে না। কি বসাতে হবে? ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। কারণ কি? কারণ ইন স্পাইট অফ অথবা ডিসপাইট একটা ফ্রেজকে বাক্যের বাকি অংশের সাথে সংযুক্ত করে। এখানে রাফ ওয়েদারটা হচ্ছে একটা ফ্রেজ। এই রাফ ওয়েদারকে এই আই উইন্ট টু কলেজের সাথে সংযুক্ত করতে হলে, লিঙ্ক করতে হলে তোমাকে ইন স্পাইট অফ অথবা ডিসপাইট ব্যবহার করতে হবে। সেটা অর্থ বুঝলে এবং ওয়ার্ডগুলো জানা থাকলে ইজিলি করা যায়। অন দ্য আদার হ্যান্ড, ইন কন্ট্রাস্ট, অন দ্য কন্ট্রারি, অন্যদিকে, এগুলো অর্থ হচ্ছে অন্যদিকে। এগুলো আবার সেন্টেন্স কানেক্টরস, কারণ হচ্ছে অন দি আদার হ্যান্ড, ইন কন্ট্রাস্ট, অন দি কন্ট্রারি এগুলো একই অর্থ, তুমি যে কোনো একটা ব্যবহার করলে হবে। তবে এগুলো কোনো ক্লজ বা ফ্রেজকে সংযুক্ত করে না, এগুলো দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করে থাকে। যেমন দেখো, ইউর ইয়াঙ্গার ব্রাদার ডিড এ গুড রেজাল্ট, তোমার ছোট ভাই একটা ভালো রেজাল্ট করেছিল।
in contrast বা on the other hand অথবা on the contrary, অন্যদিকে you did a poor result, তুমি করেছো একটা কি খারাপ ফলাফল করেছো। তোমার ভাই ভালো ফলাফল করেছিল কিন্তু তোমার ভালো ফলাফল করা উচিত ছিল কিন্তু তুমি করো নাই, বৈপরীত্য বোঝাচ্ছে এখানে দুটো সেন্টেন্স। এই বৈপরীত্য বোঝানোর কারণে আমরা মধ্যখানে এখানে in contrast অথবা on the other hand অথবা on the contrary আমরা ব্যবহার করতে পারবো। আরেকটা আছে কন্ট্রাস্টের, আমাদের এটা পরে শেষ ক্লাস। এরপরে আসো however বা but, এটা আমরা প্রচুর ব্যবহার করি প্যারাগ্রাফ বা যে কোনো জায়গায়, এর মিনিংটা অনেক সময় আমাদের কাছে ক্লিয়ার না। however মানে কি, যা হোক বা কিন্তু, কিন্তু কেন ব্যবহার করব আমরা এটা? Sentence connectors and connect to sentences used to introduce a statement that contrasts with something that has just been said, মানে তুমি কিছু একটা বলেছো আগে, সেই কথাটার বৈপরীত্য বোঝানোর জন্য সেটাকে মানে একদম এটাকে আগের কথাটাকে বাদ দেওয়ার জন্য বা বৈপরীত্য বোঝানোর জন্য পরের সেন্টেন্সের আগে however বা but বসে। এক্সাম্পলটা দেখো, we thought the figures were correct, আমরা ভেবেছিলাম যে ফিগারস মানে সংখ্যাগুলো সঠিক ছিল। however বা but we have now discovered some errors, কিন্তু এখন দেখলাম যে এখানে কি আছে, কিছু ভুল আছে। দেখো আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্স দেখো, আমার আইডিয়া দেখো, সম্পূর্ণ বৈপরীত্য বোঝাচ্ছে যে আমি ভেবেছিলাম যে আমার এখানে যে ফিগারস গুলো সংখ্যা দেওয়া আছে সেটা সঠিক ছিল। however বা but we have now discovered some errors, এখন আমরা দেখলাম যে, এখন আমরা খুঁজে পেলাম এখানে কিছু ভুল আছে। তার মানে আগের কথার সাথে পরের কথা কি বোঝাচ্ছে, এখানে অমিল বোঝাচ্ছে, বৈপরীত্য বোঝাচ্ছে। এই জন্য এখানে আমাকে however অথবা but ব্যবহার করতে হবে, এছাড়া আর অন্য কোনো কানেক্টরস লিঙ্কার্স আমরা ব্যবহার করতে পারবো না।